আরও অবনতি হয়েছে কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুর উপজেলার বন্যা পরিস্থিতির। দুই উপজেলার ৬টি ইউনিয়নে পানিবন্দী দিন কাটাচ্ছেন প্রায় ৫০,০০০ মানুষ। প্লাবিত এলাকার মধ্যে রয়েছে রৌমারীর সদর, যাদুরচর, শৌলমারী, দাঁতভাঙা, বন্দবের ও রাজীবপুর সদর ইউনিয়ন। টানা ১.৫ সপ্তাহের বৃষ্টি আর ভারতের আসাম রাজ্য থেকে নেমে আসা পাহাড়ি ঢলে দেখা দিয়েছে আকস্মিক বন্যা। গত ৩ দিন ধরে পাহাড়ি ঢলে জিঞ্জিরাম, কালোর নদী ও ধরণী নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। বন্যার পানিতে ডুবে গেছে ৫৯২ হেক্টর ফসলি জমি। এছাড়াও তলিয়ে গেছে ৫৬ কিলোমিটার কাঁচা পাকা সড়ক। সাময়িকভাবে পাঠদান বন্ধ রয়েছে ৩৭টি বিদ্যালয়ে। এলাকার দেখা দিয়েছে গোখাদ্যের সংকট। সরকারি বা বেসরকারি কোনো সহায়তা না পাওয়ার অভিযোগ বন্যা কবলিতদের। একেবারে বাড়ি ঘর আমাদের সব ডুবে গেছে। এখন বাচ্চা কাচ্চা নিয়ে আমরা খুব অসহায় পড়ে আছি। সরকারের কোনো অনুদান আমরা পাচ্ছি না। কর্মজীবী তারাও কাজ করতে পারতেছে না, তারা খুব কষ্টে আছে। আমরা আজবাদর করাতেছে না, কোন মি যাবো আমরা? আমাদের স্কুলে পানি উঠেছে, সেজন্য আমরা স্কুলে যাই না। বন্যা পরিস্থিতির খবর জানবো কুড়িগ্রাম থেকে। আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী নাজমুল হোসেন। নাজমুল, পানির উচ্চতা এখন কতটুকু আছে আর বন্যা পরিস্থিতির উন্নতি কবে হতে পারে এ ব্যাপারে কি বলছেন সংশ্লিষ্টরা? আপনি যেমনটি বলছিলেন যে আসলে বন্যা পরিস্থিতির উন্নতি, এই বিষয়ে এখন পর্যন্ত পানি উন্নয়ন বোর্ড কিংবা আবহাওয়া অধিদপ্তর তারা কোনো ধরনের সুখবর দিতে পারেনি। কারণ আরো দুঃসংবাদের বিষয়টি হচ্ছে, কালকে রাতে আমি কথা বলেছি যে বর্তমান যে আবহাওয়ার বৈরী আবহাওয়া, যে আমরা কুড়িগ্রামে প্রায় ১ সপ্তাহের বেশি, প্রায় ১০ থেকে ১২ দিন যাবৎ বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। একটানা যেটা বলা চলে সেটা চলছেই। তো এই বৈরী আবহাওয়াটা আরো ২২ জুন পর্যন্ত স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে, এমন একটি দুঃসংবাদ তারা দিয়েছে, যেটাতে কুড়িগ্রামবাসীর জন্য একটি দুঃসংবাদ বটেই। আর রৌমারী উপজেলা এবং রাজীবপুর উপজেলার কথা যদি বলি, গতকালকে কিছুটা পানি কমতে ধরলো, আকস্মিকভাবে আবার বিকেলের পর থেকে পানি বৃদ্ধি পাওয়া শুরু করছে। আমরা যে বিষয়টি সরকারি এবং বেসরকারি স্থানীয় জনপ্রতিনিধির মাধ্যমে আমরা যে বিষয়টি জানতে পেরেছি, এখন পর্যন্ত প্রায় ৫৫ থেকে ৫৬টি গ্রাম পানিবন্দী হয়ে পড়েছে। এর মধ্যে লক্ষাধিক মানে ৫০,০০০-এর বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। হ্যাঁ, আর শিক্ষা প্রতিষ্ঠান ৪০টি সরকারি প্রাইমারি এবং উচ্চ বিদ্যালয়, যেটা প্রায় ৪০টি শিক্ষা প্রতিষ্ঠান সাময়িকভাবে বন্ধ ঘোষণা করছে কর্তৃপক্ষ পাঠদান কার্যক্রম। আর এখন পর্যন্ত স্থানীয় যারা বানভাসী বা বন্যা কবলিত রয়েছে তাদের একটা অভিযোগ রয়েছে যে এখন পর্যন্ত সরকারি বা বেসরকারিভাবে তারা কোনো ধরনের সাহায্য সহযোগিতা তারা পাননি। আর উপজেলা প্রশাসন যে বিষয়টি জানিয়েছে যে তারা ইতিমধ্যে ৩ লক্ষাধিক টাকার শুকনা খাবার ক্রয় করে বানভাসীদের মাঝে বিতরণের প্রক্রিয়া চলমান রেখেছে। নাজমুল, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।